প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি জ্যোতিকে জ্যোতি শুরু করছি একটি ভিন্নধর্মী সঙ্গীতানুষ্ঠান ওরে শাম্পানওয়ালা। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে লোকগানের বিখ্যাত শিল্পী তথা আঞ্চলিক গানের রানী শেফালি ঘোষের কথা। দর্শক, স্মৃতি মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তেমনি প্রত্যেক সমাজ, রাষ্ট্র এবং অঞ্চলেরও থাকে সমষ্টিগত স্মৃতি। এসব স্মৃতি ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান। চট্টগ্রামকে বলা হয় বাংলার প্রবেশদ্বার। চট্টগ্রামের আঞ্চলিক গানগুলোর কয়েকজন গীতিকারের নাম না বললেই নয়, যেমন কবিয়াল আব্দুল গফুর আলী, ইয়াকুব আলী, অচিন্ত্য কুমার চক্রবর্তী, এম এন আক্তার, শ্যামসুন্দর বৈষ্ণব প্রমুখ। চট্টগ্রামের আঞ্চলিক গানগুলো মূলত চট্টগ্রামবাসীর মনোরঞ্জনের জন্য রচিত হলেও এতে লুকিয়ে আছে সকল মানুষের হাসি কান্না, আনন্দ বেদনা, মিলন বিরহের স্পর্শকাতর ইতিহাস। চট্টগ্রামের আঞ্চলিক গানগুলোর যে একটি নিজস্ব স্বকীয়তা আছে আমরা সেটা সবাই জানি। এই আঞ্চলিক গানগুলোর মধ্য দিয়ে প্রকাশিত হয় চট্টগ্রাম অঞ্চলের সংস্কৃতি। পাহাড়, সমুদ্র, নদী আর খালে ভরা প্রাচ্যের রানী চট্টগ্রামের সাথে মিলেমিশে একাকার হয়ে আছে কর্ণফুলী নদী। কথিত আছে কোনো এক পাহাড়ি কন্যার কানের দুল হারিয়ে গিয়েছিল এই নদীতে, সেই থেকে তার নাম কর্ণফুলী। মালকা বানুর দেশেরে চট্টগ্রামের একটি বিখ্যাত বিয়ের গান। তাছাড়া যদি সুন্দর একখান মুখ পাইতাম, এই গানটি একটি জনপ্রিয় প্রেমের গান। এখানে পান খাওয়ার বিষয়টি একটি সুন্দর পরিবেশ তৈরি করেছে। বনের দেবর বা ভাবির ভাইকে চট্টগ্রামে বলা হয় তালতো ভাই। এই তালতো ভাইকে নিয়ে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় রচিত হয়েছে অনেক গান। তার মধ্যে সর্বাধিক জনপ্রিয় হচ্ছে এম এন আক্তারের লেখা ও পরানোর তালতো ভাই। প্রেম ভাবের গান বা বিচ্ছেদমূলক গানের মধ্যে বিখ্যাত হচ্ছে আশেক বন্ধু আমার নাই ঘরে। আর শাম্পানের ঐতিহ্য সম্পর্কিত গান বা শাম্পান মাঝির গান হল ওরে শাম্পানওয়ালা। শুধুমাত্র গানই নয়, এই শাম্পানের ঐতিহ্যের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম। চট্টগ্রামের আঞ্চলিক এই গানগুলোতে ঘটেছে সমাজ জীবনের বহুমাত্রিক প্রতিফলন, তাই গবেষণা এবং সঙ্গীত চর্চার জন্য এই গানগুলো অমূল্য সম্পদ, এ বিষয়ে আমরা নিশ্চিত। দর্শক, অতীতের সাথে বর্তমানের যোগসূত্র স্থাপনের প্রয়াস হিসেবে এই সঙ্গীতানুষ্ঠানটি আশা করি আপনাদের ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা করে আমি জ্যোতিকা বিদায় নিচ্ছি।